একটা চিরুনি দুইটা থাকবে, হেড দুইটা থাকবে। খুলে দেখাই দিই। পলিউটন, হ্যাঁ, নাকের শাল উঠানোর জন্য ভাই। নাকের বিভিন্ন ব্ল্যাক হেড, হোয়াইট হেড বা অফিস আদালতে যান, সকালবেলা গোসল করে কিন্তু চুলটা কিন্তু শুকায় না। এটা সরি, এটা এই একটাই থাকে, এটা একটাই থাকে না, এটার সাথে অ্যাটাচ করেই থাকে। এই যে দেখেন 2 বছর ওয়ারেন্টি আছে। জি জি, এটা যদি কোনো নষ্ট হয় বা কোনো কিছু হয় আমাদের কাছে দিয়ে যাবে, আমরা ঠিক করে দেব। জেনারেটর আইপিএস এগুলোতে আপনি ইউজ করবেন। আরেকটা কথা বলি, আমাদের কাছে পলিউটন এটার 5000 ওয়াটের মডেল নাম্বার B2। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। হামজাদ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আজকে কি বিষয় নিয়ে আসলেন? ভাই আজকে শীতের জন্য যে আপুরা নাকি অফিস আদালত বা আপনার অনেক ব্যস্ত থাকে, সেই আপুদের জন্য কিছু হেয়ার ড্রায়ার মেশিন নিয়ে আসলাম। বা অনেক আপুরা দেখা যায় চুল অনেক লম্বা, শুকায় না সহজে, বা চুল অনেক ঘন, ওই আপুদের জন্য কিছু হেয়ার ড্রায়ার মেশিন নিয়ে আসলাম, যা চুল শুকানোর জন্য এবং চুল করার জন্য। ওকে, অনেকে আছে কিন্তু স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা অফিস আদালতে যান, সকালবেলা গোসল করে কিন্তু চুলটা কিন্তু শুকায় না। দ্রুত শুকানোর জন্য আজকে হলো হেয়ার ড্রায়ার মেশিন। ওকে, কোন ব্র্যান্ডের নিয়ে শুরু? ভাই অনেক ব্র্যান্ডের আছে ভাই, আলহামদুলিল্লাহ অনেকগুলো আছে, বড় বিভিন্ন সাইজের আছে নাকি? জি। আচ্ছা আচ্ছা, সবাই সাধ্যের মতো আছে। চাইনিজ নাকি? জি ভাই, সবই চাইনিজ। আচ্ছা, ভাই প্যানাসোনিক হলে এক একটা প্যানাসোনিক অরিজিনাল এক একটা হেয়ার ড্রায়ার মেশিনের দাম 5,500 6,000 টাকা হেয়ার ড্রায়ার। আচ্ছা আচ্ছা ভাই ওই এত দামি প্রোডাক্ট আমাদের কাছে চলে না ভাই, সবার তো আর কিনার সাধ্য থাকে না। যারা ভাই কোটি কোটি টাকার মালিক তারা কিনতে পারে ভাই, মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ ভাই আমরা চায়না দিয়ে চলি। ব্র্যান্ডের যদি চাই, ভালো ব্র্যান্ডের দেওয়া যাবে। এগুলো তো অর্ডার কনফার্ম করলে আর কি দেওয়া যাবে। জি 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 জি, অর্ডার কনফার্ম করলে আমরা ওই প্যানাসোনিক বা দিতে পারবো। ওকে, তা কোনটা দিয়ে শুরু করবেন? ভাই ব্র্যান্ড প্রথম আপনার প্রথম যেটা একবারে अवेलेबल এটা দিয়ে শুরু করি। এটা কি? নাকের শাল উঠানোর জন্য ভাই, নাকের বিভিন্ন ব্ল্যাক হেড, হোয়াইট হেড থাকে, এগুলো দূর করার জন্য নাকি? এগুলো দূর করার জন্য ভাই। ওকে, এটা নিয়ে আসলাম अवेलेबल, সবাই চায়, সব ফেসবুক পেজ এবং সবাই এটা দেখে। আলহামদুলিল্লাহ অনেক ভালো। এগুলো একটু আনবক্স করে দেখি আমরা। এটা হলো আপনার দেখেন, এটা আপনার কটা মাথা আছে, এটা চার্জে চলে, 1টা 2টা 3টা 4টা 5টা। এটা আপনার বড় শাল বা মাঝারো বা ছোট যে কোনো শাল আপনি উঠাতে পারবেন, সমস্যা নেই। আমার মাথায় একটা লাগানো আছে। মোট কয়টা হেড? মোট আপনার 1 2 3 4 5 6টা হেড আছে, মানে ছোট বড় বিভিন্ন সাইজের। এই ফোমটা লাগাই নিতে হয়। ফোমটা কোথায় লাগাবে? ফোমটা হলো আপনার মাথায়, মাথায় একদম মাথায় লাগাতে হবে না? এই মাথায় না লাগাইলে আপনার যে হেডসটা আছে ডাইরেক্ট ভিতরে চলে যাবে। আচ্ছা আচ্ছা, যার কারণে এই ফোমটা লাগাই নিলে আপনি এই ব্ল্যাক হেডস বা শাল এগুলো ভিতরে যাবে না। আচ্ছা আচ্ছা, বা ওই আবর্জনাগুলো। ওকে, আর এটা ব্যবহার করার নিয়ম আপনার, এটা তো চার্জারেবল নাকি? জি, এটা চার্জার, এটা চার্জার। ওকে, যে কোনো নরমাল চার্জার দিয়ে চার্জ দিতে হবে। রিমুভ ব্ল্যাক হেড ডিভাইস। ওকে, কয় ঘন্টা চার্জ দিতে হবে ফার্স্ট টাইম? এটা ফার্স্ট টাইম আপনার 3 ঘন্টা চার্জ দিতে হবে। 3 ঘন্টা চার্জে দিতে হবে না? জি। ওকে, এটা প্রাইস কিরকম? এটার প্রাইসটা ভাই 650 টাকা। 650 টাকা? জি। ডিসকাউন্ট তো হবে নাকি? হ্যাঁ ভাই, ডিসকাউন্ট 50 টাকা দেব, 600 টাকা। ওকে, 600 টাকা। এমনি সবাই 700-800 টাকা সেল করতেছে অনলাইন পেজে, ঠিক আছে ভাই? 600 টাকার ভিতরে এই নোজ ব্ল্যাক হেড যাদের প্রবলেম, ব্ল্যাক হেড বা হোয়াইট হেড যাদের থাকে, তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। এটা আপনারা নিতে পারেন। আর কাজ করবে তো ব্ল্যাক হেড? ভাই আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ 100%। ওকে, অনেক ভালো কাজ। ব্ল্যাক হেড আশেপাশে কিন্তু ব্ল্যাক হেড এগুলো থাকে, বা ফেসের যে কোনো স্থানে থাকে কিন্তু ব্ল্যাক হেড। ভাই ওই অনেকে দেখা যায় আপনার মাস্ক দেয়া ওঠে না। হ্যাঁ, এটা তো একদম 100% উঠবে, 100%। আচ্ছা আচ্ছা, তো নেক্সট আমরা দেখি হেয়ার নেক্সট হলো আপনার হেয়ার ড্রায়ার ছোটটা ভাই, এটা হলো আপনার নোভা। আচ্ছা, আমরা আর আনবক্স করব না। ভিতরে যে কালার, উপরে যে কালারই তো? জি জি জি, এর মডেলটা হলো আপনার 600 আর আপনার 62 662। 1000 ওয়াট। আর এটা একই না? দুটো একই 1000 ওয়াট ফ্লেভার আলো। হ্যাঁ, খালি কালারটা ভিন্ন। জি ভাই। আচ্ছা আচ্ছা, যে কালারটা আছে ওই কালারটাই? হ্যাঁ, ওই কালারটাই। প্রাইস কিরকম? এটা 650 টাকা। 650 টাকা পার পিস। এটাই আজকে সর্বনিম্ন প্রাইস নাকি? এটা হচ্ছে না ভাই, এটাই সর্বনিম্ন 650 টাকা। এর চেয়ে বেশি তো ডিসকাউন্ট আছে নাকি? হ্যাঁ, ডিসকাউন্ট দাও। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? ডিসকাউন্ট দিয়ে 600 টাকা রাখবেন। 600? জি। ওকে, 600 টাকা। আরেকটা আছে আপনার মোজার ব্র্যান্ডের। হ্যাঁ, এগুলো ভাই চাইনা করব না আমরা, আনবক্স করতে হবে। এটা সেম যেটা ভাই, সেম যেটা এটাই থাকবে। আচ্ছা, যেরকম আছে ডিজাইন সেম এরকমই পাবেন। জি ভাই। আর নেওয়ার আগে দরকার হলে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিওতে দেখে নেবেন। আর এটার মডেলটা হলো আপনার 3313। ওকে, মোজার। কি আছে ভিতরে? এটার ভিতরে একটা হেড আছে আর একটা আছে।
যেগুলা আইটেম আছে সেগুলো আমরা একটু দেখাবো খুলে। না এটা সরি, এটা এই যে একটাই থাকে, এটা একটাই থাকে না, এটার সাথে অ্যাটাচ করেই থাকে। হ্যাঁ এই যে দেখেন এটার মডেলটা একদম আনকমন। ওকে, তো এটার প্রাইস কিরকম? এটার প্রাইসটা হবে আপনার 1150 টাকা। 1150 টাকা। জি, যেটাই ভালো লাগে ভিউয়ার্স আপনারা মডেল নাম্বারটা বলবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। জি ভাই। ওকে, আমরা এক সাইডে রেখে দিই, পরে আমরা এটা এরপরে আপনার আছে কেমি ব্র্যান্ড। কেমির দুইটা ব্র্যান্ড, তিনটা, একটা দুইটা। কেমির ভিতরে ছোট বড় সাইজ আছে না? এটা হলো 1800 ওয়াট। 1800 ওয়াট। এটা হলো মডেল হলো 6836 আর ছোটটা হলো 6831। ওকে, ছোট বড় এটার সাথে কিছু আছে? না না, এটার সাথে ভিতরে কিছু নেই, একদম ডাইরেক্ট মাথা ফিক্স করা যেরকম আছে তেরকম। জি, এই যেরকম দেখতেছেন আপনারা উপরে তেরকম। আচ্ছা আচ্ছা, ওকে, কালার কিন্তু দুইটা হয়। জি জি ভাই, কালার দুইটা। আচ্ছা, তো 1800 ওয়াট আর এটা হলো 1600 ওয়াট। জি ভাই। তা ছোটটার প্রাইস কিরকম? ছোটটা এটার প্রাইস হলো আপনার 1100 আর এটার প্রাইস হলো আপনার 1300। বড় যেটা এটা হলো 1800 যে ওয়াট। ছোটগুলা নেওয়ার ফ্যাসিলিটি হলো বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন আপনারা, ব্যাগে কিন্তু নিতে বড়টা কিন্তু স্পেস বেশি খাবে, সেক্ষেত্রে কিন্তু ছোটটা নেওয়াই বেটার যদি ট্রাভেলের উদ্দেশ্যে কোথাও নেন। এরপর আরেকটা আপনার নোভা। ওকে, নোভা এটার মডেলটা হলো আপনার, এটা 1000 ওয়াট, 3000 ওয়াট আর এটার মডেলটা হলো আপনার 9008। ওকে, ঠিক আছে ভাই, 9008। এটা বড় আপনার, এগুলো আপনার পার্লার এবং বা নিজস্ব যারা ঘরে ইউজ করতে চান ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটার সাথে কিছু নেই না? না না, এটার সাথে মাথা আছে, একটা হেড আছে। এটা তিনটা ই দিবে, একটা হলো আপনার একদম গরম, মিডিয়াম, একদম নরমাল। আচ্ছা আচ্ছা, ওকে, তিনটা আইটেমের বাতাস পাবেন এটা দিয়ে। আর ভিতরে কি বলেন কিছু আছে? একটা হেড আছে, একটা হেড আছে। ওকে, তা নোভা এটার প্রাইস কত? নোভাটার প্রাইস হলো আপনার 1200 টাকা। জি, ওকে, 1200 টাকা। তারপর হলো বিএনজি। ওকে, বিএনজি এটা মডেল কত? এটা আপনার মডেল হলো 3200। হ্যাঁ 3200। এটা দুইটা মডেলের হয়, দুইটা কালারের হয়, তো এটা 3200 আর 3100। ওকে, বিএনজি এটা আপনার অনেক ভালো, এটা বহুত ভালো ভাই। আচ্ছা, কত ওয়াটের এটা? এটার ওয়াট আপনার অনেক বেশি ভাই, এটা প্রফেশনাল হেয়ার ড্রায়ার। এটা মানে সম্ভবত হ্যাঁ এক্সট্রা পাওয়ার আছে 2000 ওয়াট। আচ্ছা আচ্ছা, খুলে দেখাবো ভাই? যদি ভিতরে আইটেম বেশি থাকে তাহলে এটার ভিতরে আইটেম মাথা আর এই এতটুকু। আচ্ছা ঠিক আছে, খুলে দেখাইলাম না। প্রাইস কিরকম? এটার প্রাইসটা হলো আপনার ভাই 1700 টাকা। 1700 টাকা। জি, এসি মোটর তো 1700 টাকা। 1700 টাকা। ওকে, অনেকগুলো কিন্তু সাথে আবার চিরুনিও থাকে। হ্যাঁ আছে, আমরা দেখাবো, এই যে কর্নারে কিন্তু আছে চিরুনি, 4টা আইটেম পেয়ে যাবেন এটার সাথে। ওকে, এটা হলো আপনার কেমি ব্র্যান্ডের মডেল হলো 5805। এটা 3000 ওয়াট। 3000 ওয়াটের ভিতরে না? 3000 ওয়াট বাতাসের। এটার সাথে একটা মাথা থাকবে আর একটা হেড থাকবে, আর এটা আপনার তিনটা বাতাস দিবে। আর যেটা ইয়াটা এরকমই তিনটা বাতাস, আর যেটা দেখতেছেন আপনার এটাই সেম। এটাই প্রাইস কিরকম? এটার প্রাইসটা হলো আপনার 1350 টাকা। 1350 টাকা। ওকে, এগুলো দেখানো হয়েছে নোভা? হ্যাঁ হ্যাঁ, এটা দেখানো হয়েছে, বাকিগুলো সব দেখানো হয়েছে। এই সব দেখানো হয়েছে। আচ্ছা, এটা হলো আপনার সুকানি সবচেয়ে ভালো ব্র্যান্ডের। সুকানি প্রফেশনাল ইউজ করার জন্য। এটা হলো 1800 থেকে 2200 ওয়াটের ভিতরে। এটা হলো মডেল নাম্বারটা হলো, হ্যাঁ ভাই, ওয়ারেন্টি আপনার 2 বছরের। 2 বছর ওয়ারেন্টি আছে। জি জি, এটা যদি কোনো নষ্ট হয় বা কোনো কিছু হয় আমাদের কাছে দিয়ে যাবে, আমরা ঠিক করে দেব ভাই। ওকে, আর এটা আপনার মূলত দুইটা জিনিসের না চালানোই বেটার। এক হলো জেনারেটর, আইপিএস এগুলো তারপরে ইউজ করেন। আরেকটা কথা বলি, আমাদের কাছে যদি না পাঠাতে পারেন তাহলে আপনাদের এলাকায় টিভি ঠিক করে না, টিভি বা ওনাদের কাছে দিলে ওনারা এটা অতি তাড়াতাড়ি ঠিক করে দিতে পারবে। আচ্ছা আচ্ছা, কাছে থেকে ঠিক করে নিতে পারবেন। এই টিভি ফ্রিজ যারা ঠিক করে তাদের কাছে নিলে ওই অনেক সময় দেখা যায় এগুলো ভাই মোটর নষ্ট হয় না, মোটর জ্বলে না, যেরকম দেখা যায় তার লুজ হয়েছে বা এটা ছুটেছে, ওই টিভি ফ্রিজের দোকান দিলে আর ঠিক করে দিতে পারে। আচ্ছা, ঠিক আছে, এটা হবে না যেহেতু 2 ইয়ার্স এর ওয়ারেন্টি আছে। এটা ভাই আপনার 10 বছরের কিছু হয় না, 10 বছর যদি সঠিকভাবে ইউজ করেন, আইপিএস এবং জেনারেটর ইউজ করবেন না। ওকে, সুকানি এটার প্রাইস কত? সুকানির প্রাইসটা হলো এটা আপনার 1650 টাকা ভাই। 1650 টাকা। যে কালার দেখতেছেন সেম এই কালারই। এর সাথে এই যে দুইটা হেড মনে পাওয়া যাবে না? এটা দুইটা হেড থাকবে। ওকে, এরপরে এটা আপনার হেড থাকবে একটা, দুইটা হেড থাকবে, একটা চিরুনি দুইটা থাকবে, হেড দুইটা থাকবে। খুলে দেখাই দিই। পলিউটন। হ্যাঁ, পলিউটন এগুলো ভাই ভালো প্রোডাক্ট। 5000 ওয়াটের, এটা 5000 ওয়াটের, এটা সবচেয়ে প্রফেশনাল ইউজ করার জন্য ভিউয়ার্স। এটার সাথে কিন্তু দুইটা চিরুনি গিফট পেয়ে যাচ্ছেন। এই দেখেন হেয়ার ড্রায়ার। হ্যাঁ, এই মাথা থাকবে, এই একটা থাকবে একদম চুলে গুড়া ইউজ করার জন্য। আর দুইটা আপনার এই যে চিরুনি থাকবে দুইটা।
ওকে, দুইটা চিরুনি আছে, চুল আস্তে আস্তে মানে শুকাতে পারবেন। ওকে, তো পলিউটন এটা কোন দেশি? চাইনিজ। চাইনিজ ভাই। ওকে, এটা প্রাইস কিরকম? এটার প্রাইসটা ভাই আপনার 1700 টাকা। 1700 টাকা, 5000 ওয়াট। 5000 ওয়াট। এটা আপনারা দেখে নেবেন, কারণ ওয়াটস যত বেশি মোটর পাওয়ার কোয়ালিটি তত ভালো। বেশি। ওকে, নেক্সট আমরা দেখি। নেক্সট হলো আপনার আরেকটা আছে আপনার নোভা। আচ্ছা আচ্ছা, পলিউটন নোভা। এটার মডেল হলো আপনার 6932। জি ভাই। এটার সাথে কি আছে? এটার সাথে একটা মাথা থাকবে, সেলুনে ইউজ করে, পার্লারে ইউজ করার জন্য 5000 ওয়াটের। এটাও প্রফেশনাল ইউজ করার জন্য। এটা আপনার একটা মাথা থাকবে, এই যে ভাই মাথা থাকবে, একটা হেড থাকবে, একটা মাথা থাকবে, আর কিছুই না। না, আর কিছু না। আচ্ছা আচ্ছা, এত কিছু লাগেও না। ওকে, প্রাইস কিরকম? এটার প্রাইসটা হলো ভাই আপনার 1250 টাকা। 1250 টাকা। জি। ওকে, 1250 টাকা। এরপর আরেকটা আছে আপনার সুখানি। এটা একটা ছোট সাইজের, মানে 2300 ওয়াটের। 2300 ওয়াট। এটা 2300 ওয়াটের। এটার সাথে দুইটা হেড থাকবে, আর কালার যা আছে তাই। কারণ আমরা খুলে দেখাচ্ছি না, নাহলে ভিডিও প্রচুর লং হয়ে যাবে। প্রাইস কিরকম এটা? এটার প্রাইসটা হলো আপনার 1100। মডেল নাম্বারটা হলো আপনার 3618। এটা আপনারা দেখে নেবেন। এটা হলো আপনার 1100। এরপর আরেকটা আছে আপনার সুখানি। এটা হলো আরেকটা মডেল। এটা এরকম দুইটা হেড আছে, থাকবে। এটা 2400 ওয়াটের। এটা গরম ঠান্ডা সব। আর এটার মডেল 2211। 2211। ওকে, প্রাইস কত বললেন? এটার প্রাইসটা আপনার 1200 টাকা। এরপর আরেকটা আছে আপনার, এটা আপনার ওই যে দুইটা মাথা সেম, এটার মতো নেই, ওই আগেরটার মতো, চিরুনি দুইটা, হেড দুইটা। জি। এটা মডেলটা আলাদা। পলিউটন। এটা 5000 ওয়াটের। মডেল নাম্বার B2। এটা আপনারা দরকার হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ঠিক আছে। ওকে, এর আগে কিন্তু এটা ছিল পলিউটন। এটা B31, মানে 13। আর এটা হলো B2। ওকে, এটা প্রাইস কত B2 ভাই? এর দুটোর একই 1700 টাকা। একই প্রাইস? জি। আচ্ছা, 1700 টাকা। তারপরে একদম ছোট, এটা কি দেখানো হয়েছিল? হ্যাঁ, এটা দেখানো হয়েছে। ওকে, এটা প্রাইস কত জন বলছেন? এটা আপনার 650। 600 টাকা লাস্ট বলা হয়েছে। হ্যাঁ, লাস্ট 600 অফ। ঠিক আছে ভিউয়ার্স, আজকে হলো হেয়ার ডায়ার কালেকশন গুলো, আর ব্ল্যাক হেডের জন্য, হোয়াইট হেডের জন্য একটা মেশিন দেখালাম। যদি ভালো লাগে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ভিডিওটা পর্যন্তই। আল্লাহ হাফেজ।